হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক। তো আজকে আমি ওপেন করতে চলেছি ফ্লিপকার্টের একটা প্রোডাক্ট, যেটা আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, তবে সেটা আমি গিফট পেয়েছি। চলো শুরু করা যাক। এই হলো পারফেক্টটা। যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল, তো সেই কারণে অলরেডি ওপেন করে দেখে নেওয়া হয়েছে যাতে খারাপ না আসে। এবার কথা হলো, চলো এটা হলো গিয়ে গেস করো। যেটা আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, যেদিন থেকে ভিডিও বানানো শুরু করেছি, কারণ এটা খুবই দরকারি জিনিস। সেটা বাইরে মানে হলো গিয়ে আউটডোরে শুটিংয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে। সেটা হলো একটা ভালো মাইক, যেটা হলো এটা। মানে এটা নিয়েছি না আমি, এটা আমার যেহেতু উইশ লিস্টে ছিল, সে কারণে আমার একজন খুবই পছন্দের মানুষ এটা গিফট করছে। চলো সেটা আনবক্স করি। যদিও আমি খুলে আগে দেখে নিয়েছি ঠিক আছে যে কেনা, কারণ পরে ঠকে যাওয়ার থেকে আগে দেখে নেওয়া ভালো। এর মধ্যে কি কি আছে দেখাচ্ছি। এটা খুব সুন্দর। সাউন্ড কোয়ালিটি এখনো চেক করা হয়নি, চেক করবে এই ভিডিওর মধ্যে। এটা দিয়েছে লাগিয়ে। সেকেন্ড রয়েছে এর মধ্যে এইটা, এটা ওটিজি মনে হয়। আর দিয়েছে আরো একটা মাইক, সাথে দুটো সেট ছিল। এটা কি করবো, একটাই আপাতত একটাই যথেষ্ট, একটাই টেস্ট করে দেখি। এর সাথে রয়েছে আরেকটা, আরেক কভারটা খুলি। এটা হলো কভারের সেট। এর মধ্যে রয়েছে ম্যানুয়াল, কিভাবে ইউজ করতে হয়, ওপেনিং কি, সেগুলোই লিখে দিয়েছে পুরোটা। তার সাথে রয়েছে ওয়ারেন্টি কার্ড। একটা বক্স, দেখে খানিকটা লিপস্টিকের বক্সের মতো মনে হচ্ছে। দেখি এর মধ্যে কি পাই। যদিও সাইন ওয়াইজ মনে হচ্ছে যে কোনো চার্জার কেবিল হতে পারে। ঠিক গেস করেছি। সাথে দুটো এইগুলো দিয়ে দিয়েছে। চার্জিং কেবিল দিয়েছে। চলো এবার রেখে দিই। এবার টেস্ট করা কতটা কাজ করছে। এতক্ষণ যেটা সাউন্ড রেকর্ড হচ্ছিল সেটা আমার ফোনের সাউন্ডেই রেকর্ড হচ্ছিল। এরপরে আমি ইউজ করবো মাইকটা। যে যেদিকে লাইটটা দেখা যায় সেই সাইডটাই ইউজ করতে। অন হয়ে গেলে এরকম গ্রিন লাইট দেখা যাবে। আর ওইখানে যেটা দেখা যাচ্ছে যে ওটিজিটা ছিল, ওর মধ্যে হলো গিয়ে দুখানা লাইট ব্লিঙ্ক করবে। আর যেমন ধরো এর মধ্যে মিউট করতে চাইলে এই বাটনটা রয়েছে, উপরে সাইন দিয়ে রেখেছে। আর হলো কি এখানে যখন ব্যাটারি কমে যাবে তার জন্য এই সাইনটা দেওয়া রয়েছে। এবার নয়েজ ক্যান্সেলেশনটা একবার অন করতে হবে, যেটা বলেছে যে 3 টাইম প্রেস করতে হবে, তাহলে সুইচটাতে নয়েজ ক্যান্সেলেশন অন হয়ে যাবে। এখন যতটুকু অন রেকর্ড হচ্ছিলো সেটা নর্মাল মাইকে রেকর্ড হচ্ছিলো। এবার আমি লেভেল 1টা রয়েছি, এবার দুবার প্রেস করে দেখি লেভেল 2তে কতটা হয়। দুবারে হ্যালো, আশা করি এখন কোয়ালিটিটা বেটার হয়েছে। এরপরে আরেকটা রয়েছে যেটা 3 টাইম প্রেস করলে একদমই মাইক হয়ে যাবে। 1 2 3। হ্যালো, আমি প্রিয়াঙ্কা। এবার আমি মাইকের সিস্টেমটা অফ করে দিচ্ছি, যেটা নর্মাল মোড আছে সেটাতে ইউজ করবো, কারণ এখানে অত একটা নয়েজ নেই।
হ্যালো। তো আমার এটা হলো মাইকটা, আমার যেটা খুবই পছন্দ হয়েছে। আর কি বলবো এই মাইকের বিষয়ে, আমার খুবই এটা দরকার ছিল, যদিও পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আজকে হঠাৎ করে চলে এসেছে বাড়িতে, দেখলাম। তো তোমাদের যাদের যাদের এই মাইকটা লাগবে তোমরা কমেন্টে বলতে পারো, আমি তাহলে লিঙ্ক শেয়ার করে দেবো। আর আমার বলতে গেলে এই মাইকটা পেয়ে খুবই হেল্প হয়েছে, আর খুবই পছন্দ ছিল এই মাইকটা। আমি উইশ লিস্টে করে রেখেছিলাম। অনেক সময় হলো গিয়ে প্রাইসটা ডাউন হয়, হাই হয়, সেটা দেখতাম যে প্রাইসটা একটু কমলে তাহলে নেবো, মানে 700 750-র দিকে চলে আসবে যে মাইকটা রয়েছে। দুটো সেটই চলে আসে, কিন্তু যেটা অফারের সময় থাকে। নর্মাল টাইম এটার দাম যেটা পড়ে সেটা হলো কি একটু হাই রেঞ্জে পড়ে যায়, 1000 টাকা বা তার থেকেও একটু বেশি হয়ে যায়। আমার যেটা নেওয়া হয়েছে দেখলাম, সেটা আমার এক্স্যাক্টলি দেখা হয়নি কত রয়েছে প্রাইসটা, সেটা আমি দেখে পরে জানাবো। সে যাই হোক, তো তোমরা বলো এই মাইকটা তোমাদের কার কার কাছে আছে, আর যারা নিতে চাও কমেন্ট কিন্তু অবশ্যই করো। আর হলো গিয়ে যারা নেবে ভাবছো তাদেরকে বলবে হ্যাঁ অবশ্যই খুবই ভালো মাইক, নিয়ে নিতে পারো এখনই। আর সামনেই অফার আসছে, তখন আরও নিয়ে নিও। আর দ্বিতীয় কথা, তোমরা যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর সবার সাথে শেয়ার অবশ্যই করবে। বাই।